কথা দিয়া আওতে বাদে তোমার মা আইবা এপরে তো তেলে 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 যাবি বাদে কি কি তা ও সাজিয়েছ তুমি বুঝছি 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 ইউজ আজকে কিন্তু গানে খাইতেছি কিন্তু এই ও গানের লাগে তুমি যখন নাচবা না তোমার খুব সুন্দর হাসানি কি রকম গান রোমান্টিক নি না রোমান্টিক না গো কি ইগুই লাগি মুরান রোমান্টিক আর রোমান্টিক সারাই করে কিটা কয় দুঃখর গান দুঃখর গান হি দুঃখর গান দুঃখর গান লাগে নাচতাম আচ্ছা ঠিক আছে দুঃখর গান রোমান্টিক গানের লগে রোমান্টিক নাচ নাচ ভাই আর দুঃখর গানের লগে দুঃখর নাচ নাচ ভাই ওই ওই বনানি ওই গান কি তা পুরো শিখিয়েছি পুরো নাই সামান্য যখন মনে রেখাত গান লম্বা তা আমিও তো আট আঙ্গুল বা ছয় আঙ্গুল লাগিয়েছি আচ্ছা যাই তুমি রেডিও আমি রেডি এটি সুরে গাইম তোমার মা বাইতে গেছো না বাইতে গেছো না হলো মালা তুমি কিন্তু ইয়া লত সময় তোর খালি গান মনে মাঝে আর আচার আর আর মনে হয়েছে রেডি পড়তে পড়তে হইলাম সারা কলি যায় আঙ্গা রাগ সকি আমার প্রেম ইলে সব না বুঝলাম না কিলা সাইতা ই যে গান গাই রে তোমার গান না নিলে তোমার টেন উল্লাহ দৌড়ে ইলে গান গাইলে আমি নাচমু কিলা সুন্দর করে গাও রোমান্টিক ভাবে গাও সুর তাল লয় এক লোকে ঠিক করে গাও তাইলে নাচতে পারবো সুন্দর ও আমার যে লাগছে আমি একটু রেসে গেলিছি ও গুণানি হতা তুমি ট্রেনে লগে দৌড়ি রে তো রেসে গাইবে না বুঝছি একটু বুঝে যাবো যেতে যাকা তো হুম ওকে ঠিক আছে সুর লো এক তাল হুম আচ্ছা সমিস্তম ও ও ও নো ডাই সেট দিতে হবে ডাই সেট দিই জেবা কইবে বাবা তো রেডি তুমি আমার কাছে আমার আমার শুরু তো সাইদান না উড়তে পড়তে হইলাম সারা উড়তে পড়তে হইলাম সারা কলি যায়াং গারা গো সখি আমি প্রেম সুন্দর লাগে প্রেম আগুনেরে পুরা পুরা আর আমায় জ্বালাইস না গো সখি আমি মাগুনেরে পুরা পাখির দর দিয়াছে সঙ্গে মারে উড়া আমার বুঝি নাই দর দি আমার বুঝি নাই দর দি প্রাণ বন্ধু আড়া গো সখি আমি একটা দিন যদি তেরা ভাই পুরো একটা গান যদি মুখস্থ করি আইতে কত সুন্দর নাচর জোশ উঠছিল আমার ও কি তা করলে তুমি ডেইলি শতগুলোকে দেখা করো তোমার কোন বা তোমার তোমার কি আমার জিগরে যতক্ষণ কুলাইছি আমি গাইছি বাকি তোমার খাইকে একটু দপে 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 তুমি একবার তৈব যে কোনো যদি আমি হুট করে তো শিখতাম পারতাম না বুঝছো নি বুঝছি তো বাকা একটা এশকির মাঝে পড়ছিলাম তুমি এর মাঝে আইয়া ব্রেক মারি দিলা এর লাগে তুমি রাগ করছো নি তে কি তা করতাম আসলা আমি আমি বেটা যে তখন ফাসি গবই না আমি তখন তখন আমি ও তখন গাইছি আর কি তুমি এক কাম তুমি গান গাও আমি যদি গান পারতাম তো আর তোমার কাছে গান শোনা লাগলো না আমি নিজে গাইয়া নাচিলাম মন হারে
Putte putte hoilam shara koli jaya angara goshokiya ne tumla thora hoista amar chukuda koli jaya amoler gorar bi amre upa upa hoilam upa ai upa dorte saku thamari lamu ai ko thamari lamu bhai ja upa ja ji তার কুত্তাইগু দুই দিন বাদে বাদে দুই দিন বাদে বাদে দৌড়ানি লাগে এ তার কুত্তাইগু বানিয়ে তুই তোমারে নানি আইস্তারে বালাইলে আমি জিকাই বস আছি কুত্তাই হে বালা পুষ মানে কুদাইলে উদাইলে ডরায় দৌড় দেয় বুঝছনি ইগু তো কুত্তা নাকি আরো বাদ ইগুরে কুনতা দিয়া খামাইতো না ইগুরে মাত্র ঔষধ হইলো গিয়া তার বাপ তার বাপ হটাইন খাও দেখাইনে সপ্তাহ ঠিক হই দিও পয়লা পুত ঠিক কথা কইছিস বস আছি ও যে আমি বড় হইছি ও গাউর ফউত আমি কোন দিন কুনতা পাইছো না রে পুত কোন বাড়ি দেখছো কোন না রে পুত না কোন ফুড ইন্টারভিউতে দেখছো না রে বাবা সাসি চাদর ও কলম কো আছে কিন্তু আমার মা দিলা কুনতা নাই আমি খুব ফ্রেশ হুয়া উঠছি ওরে পুত ওই সাসি কেরাইও আইও না রে পুত আই স্টার বাফর কেসে বিচার দিয়া দেখমু তার বাবা এই কিতা বিচার করে দুই দিন বাদে বাদে আমি বুড়া বেটিরে দৌড়াই লুয়া ও সাসি শুনি যাও পায়াও ও বুটা কিস না এখন এখন যাইও না এখন গেলে হয়তো সাসারে বাড়ি ফাইতা এটা নাই বিকালে দেইবা আমি বাসেম বাসাই মাই কইরু বেটাই লাইস বিসার দিয়া বিসার দিয়া তার বাজাই ও সাসি হুনতে মাথা বেশি গরম করিও না রে গো বুঝছ নি লাগিরে বাবা করে করে ডাকিস না করে করে ডাকিস না তার উপরে আমার মিজাজ খুব বিগড়াইল বুঝছস ইয়া বহুত বড় বিয়া দপ কুয়া হে তারে আচ্ছা যে তাও করে মাথা ঠান্ডা হরি হরি গো হি ও সাসি আচ্ছা মাথা ঠান্ডা রাখি তে দিলাম গিয়া ডাকিস না বাবা ডাকিস না বড় দিয়া না আল্লাহ আমি বাড়িতে না থাকলে দৌড় মারি আমার শরীর গলা যাইতি ও বিচার তাই কাম না করিয়া দিতা আচ্ছা সিল্লাই গো না এ বো আইছো সুন্দর বলি বিচার তো বিচার তো বুঝছো করমু আমার বুয়া আমার বুয়া যদি কোনো দোষ করে থাকে তার উচিত বিচার করমু বুয়া ঘুরে একজরা কন্ট্রোল রাখন জানু বুঝছেন নি আমি ওবারটা কি হবাই যাইতাম পাই না দৌড় মারি আমার বাড়ি যাইগি আমার জওয়ান ফুরি কোন চাই আমি একলা গলি ফুরি লইয়া থাকি হে ফুয়ারে একটু শাসন করতে পারিন না ইয়া গো ফুরে রহিম ইলা সিল্লাই গো না মাইছে বুনলে কিটা কইবো আমার বুয়া তো তোমার গুরি বাগাই আনিলেছ না যদি কোনো অন্যায় কইরা থাকে আমি বাপ আছি উচিত বিচার করমু তার তুমি ইলা সিল্লাইলে বিচার পাইবা পাইসাব ফুরি আমার মান সম্মান গেলে আমার চাইবো আমি সিল্লাই দেনা তা খেয়া সিল্লাই তো কইন যাই আপনি ওখান কথা কইলা নি হ্যাঁ বুঝছি তো তোমার কথা আমি না বুঝাই কেন কইছিনি আমি যদি আমার ঘরে নিষেধ দেই আর যাইতো না আমার বুয়া যাইতো না
আমিও কইলাম তোমারে তখন তুমি আমার হুয়া তোমার বাইতার দাইতো না ভাই সাহেব ফুরি আমার দুই দিন আক করে বিকাইতাম হইব বুঝছনি এই যে হাল বেটা করে বুঝছনি বিকাইতাম পারতাম না ইখান ঠিক কইছো তুমি তুমি তো মা তোমার লাগবো আর ফুরি বেটি বাতি দিত এটা বিকানির জিনিস বিকাইতো হইব তুমি দিলা সিল্লাইয়া সবরে গুনাই রাই ইখান তো কুনতো না আচ্ছা আরেকটা কথা কই তোমারে তোমার ফুরি কিটা দেখতে কিন্তু সুন্দর নি মাশাআল্লাহ ভাই সাহেব আমার ফুরি সুন্দর আল্লাহ দিলে আচ্ছা সুন্দর হইলে আমি একটু একবার টাম পারি আর আমার ভুয়াই যদি পছন্দ করে ফুরি রে তে আমি দেখমু কিটা করা যায় ভাই সাহেব আপনার ভুয়াই পছন্দ করে কিনা এখানে আমি কইতে পারতাম না ও বুনো সাহেব এখন মা আমার ভুয়া যদি পছন্দ না হয় তে তোমার বাড়ি যাই নি আর ইও তো বড় লাঠি দি তুমি তো রে লইয়াও নি কোসাই আচ্ছা তোমার ফুরির আমল কাজ কিটা নমাজ রোজা ইটা সবটা ঠিক আছে ভাই সাহেব যে কিটা হই আমার যে গোদা গরম দেখরানি গোদা হিং আমার ফুরি গোড়টা কি বাড়াইতে পারে না আমার গোদার সুট এমনি আলি পল্লাহান হুইস বরাবর তাকে বুঝছেন আর আমি যে গোদা গরম বেটি এই বেটির ফুরি আপনি মনে করেন নি যে কোনো কলিন রইতো নাই আচ্ছা তে কাম করি আমার ঘর লোক আমি বুঝিলাই আর তুমি জেলা কই দেয় ইলা যদি সবটা ঠিক থাকে তে আলহামদুলিল্লাহ ভাই সাহেব আপনি হাসা কই দেয় ই কিতা মাত্র আরে হুনো এখনো দুই চার গাঁ বিচারও যাই আমি আর আমার নাম মিরন মিয়া আর আমার ভুয়া যখন পছন্দ করে নিব তুমি তিলা মনে করলাই যে আমার ভুয়ার বিভক্তি আমি যাইব কি আমার একমাত্র ভুয়া আমার ভুয়া যখন কইব ওখান খালি ওখান তা তো কই মুয়াকিল বংশ আর সুন্দর আর কোনটা না ভাই সাহেব দশ ফুরির মাঝে এক ফুরি আমার বুঝছেন আল্লাহ দিলে দেখবা না আপনি আপনার পছন্দ হইব ভাই সাহেব তা ঠিক আছে আমি হন যাইতাম আচ্ছা তে যাও আমি একদিন যাইব না তোমরা অনেকে দেখতে আইমু আচ্ছা ঠিক আছে ভাই সাহেব সাদিয়া বুঝলাম না ই আর আইগু সিধা সাদা এগুই নয় এখানে আর তুমি ঘুরে জায়গা দাও ওখানে আর শাশিয়ে দুই দিন বাদে বাদে তারে দৌড়ে গিয়া দেন আজকে দেখছি ও রাস্তা খাড়াইতা শোন তাই ও তার বাপর কাছে বিচার দেওয়ার যেইতা এটা কি কিত অবস্থা তোমার কাছে কিন ফিট নাই হ্যাঁ ও সিধা সাদা ওগুলো লোকে বাড়ি মাত্র ইয়া তারেক ভাই কিছু বুঝলাম না তোমার আমি যিশুকে দেখি তেরা বাড়ি তো আমি উসুকেও দেখি আর তুমি তো দুই এক লাইন কিতা গান গাইতে পারো না তাই কত সুন্দর গান গাই গান গাইলে আমার যে সুন্দর নাচার মুড উঠে উঠছে নাচতে আমার মন চায় সাদিয়া বুঝলাম না তুমি তেরার লোকে আমার তুলনা দিলে কই তেরা আর কই আমি হ্যাঁ তুমি জানো না আমার নাম মাসুম পারভেজ তারেক এই নামের তো একটা ঐতিহ্য আছে আছে আর তুমি গানের কথা কই রে ও বেবাটকে দুই লাইন গান গাইয়া তোমার হান্দা তাইয়া তোমার মন জয় করে লইছে হ্যাঁ তুমি যদি চাও প্রয়োজনে আমি তোমার বাড়িতে স্টুডিও করবো দুইজনে গান শিখমু আমি গাইমু তুমি নাচবাই তুমি গাইবাই আমি নাচমু বাংলাদেশের বড় বড় শিল্পী হল অন আইব ওইছে তারেক ভাই আর পামর মাত মাতিও না পাম দেওয়া তো বালাও চিনি সাদিয়া দিস ইজ টু মাচ তুমি কিন্তু আমার ইনসাল্ট করবা দিস ইজ টু মাচ মানে কি তাই ইংলিশ পারি না তো ইংলিশ একটু শিখাইও আচ্ছা বালা কথা এটা বাদ দাও মাতলেও খালি তর্ক তর্ক কইব তুমি আমার লগে তর্ক করবা আমি তোমার লগে তর্ক করবো আচ্ছা কোনা আমার আম্মা কিটা তেরা বাইরে খুঁত খুঁত দৌড়াই লিয়ে গেছে তুমি তো জানো না আমি দেখছি আমার লগে কিন্তু তেরা ধাক্কা খাইছে আমি কিছু কিত হয়েছে কই পরে কই মনে না লে ফাতারে দৌড়ে তেরা এখন দেখি চাষি লাটিয়া যদি দরতা পারতা কি বান তেরা জুড়ে উড়া সেটাই লিল আমি চাষিরে বুঝাইছি চাষি কিটা করছি বলে মাতিও না এ হালার হালায় তো আমার ফুড়ি নষ্ট করিলা আমি খুশি আচ্ছা এখন গিয়া তো জ্বরে ফাইতাই না ইরেন সারে ফাইতাই না বিকালে গিয়া বিচার দিবাই না কোন যত সময় ধরি আমি পাইছি না অত সময় ধরি তার বাড়ির খান্তার তাকবো বিচার দিয়াই মো আমা গেছে কি তার বাড়ি পড়ছে হ্যাঁ যাইতা না ইয়া আল্লাহ ও কিতা বুচি বুচি তোমার রুচি তোমার এক রুচি আরে হুনো আমি তা বুঝার বুঝি লাইছি তুমি রাস্তাত পাইয়া আমার আম্মু আমার আম্মারে আর একটু ইয়ে দিয়ে দিছো তেল দিয়ে দিছো না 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 আমি তো জিকাইছি কই যাইতা তাই কইলা রে বাবা ওলা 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 তাই না ফেলি তো আমি উল্লাম না উনি সাদিয়া সামান্য তেরা দুই লাইন গান কিয়া তোমার হান্দা তা আর তুমি আমারে তার লগে তুলনা দিলা এটা ঠিক না গান তুমি শুনতে যাও নানি আমিও গান শিখমু হালকে হালকে যে দুই লাইন গান তুলে আমার কোন শুনো তোমার রূপে সাগরে ডুবিয়া মরিব আমি আইজ দেখতাম বুঝছনি হবে কি হুন বিচার দিয়ে আইছি বুঝছস নে পয়সা এগুলো আমি হিট করবো খার খান্দার কিতা বিচার দিয়ে আইছ মা কিতা বিচার দিছি জানস না নি হে দুই দিন বাদে বাদে যে তার ফুয়া আমি পারি তা তাহলে দৌড় মারি আইয় ওখান বিচার দিয়ে আইছি তার বাপে কইছে দেখবো দেখবো কিতা দেখবো কিতা দেখবো বুঝছ না নি হি ও যে তার ফুয়া দুই দিন বাদে বাদে আমি পারি না তাহলে দৌড় মারি আয় ইকাল আমি হই আইছি বুঝছ নি তাই ইকালের উপরে আমার কইছেন যে আমার ফুরি সুন্দর নি আমি কইছি আমার ফুরি সুন্দর
কইছেন যে তাই দুই এক দিনৰ ভিতৰত আইব আইয়া দেখিয়া যাইব যদি তোমাৰে পছন্দ হয় তেতান কোৱাল লাগি নিব হাসানি মা ও তা কইছিল নি ইকান তো কইছই অখন দেখা যাওক তো তাই জি কান কইছেন তান কথা ঠিক থাকে নি মা না আসে তুই তো তুই আসব দেখি হ্যাঁ না মা এমনি আসলাম আসতাম মানে তে তোমার লাগি দেখান্তাম না কিতা তোরা কান্দার কথা কইছিস নি আচ্ছা মা আর একটা কথা বিয়ার কথা হইছে বিয়ার মাদি কেন হইছে তুই মা তো নেকি আমি আসতাম না আমি তো খান্তাম নি আর যদি খান দি তেও তো কইবে ও পুরি তো রাজি নাই পুরি বিয়াত খুশি নাই আর কত তা কইবে এই পুরি তুই কি আমার লগে কি জালতি করছ নি আমি তো তোর বান্ধবী লাগি না কিতা হি এরা হুন তোর হান কথা হই আমরা রো বিয়ার মাঝে সময় আইছিল না নি বিয়ার বয়স যে সময় আসি কোন বিয়ার মা তাইলে দৌড় মারি গেল কই দিতাম এখন কোন পুরিন তো অত বেলো যা বুঝছ নি ইয়ার জোরা শরম নাই মার সামনে বাবার সামনে আসি দেন বিয়ার কথা হইলে আম্মা ফেটকে একটা মধ্যে কিতা করতাম তোমার যখন অত শখে কাম করে আমি গরো যাই গিয়া বইয়ে বইয়ে কত সময় উন্দর হিসেবে খান দিলে হি ও মা দেখাই নি হ্যাঁ তাই তো হাসো আমার লোকে কি চালু কি করে দেখাই নি কুড়ি কত বড় দম লোক হবে না মা তো না গেলে বারবার জিগাই দাম ফোন না গেলে কিতা ইনো গেছ নাই নি তুমি ওয়া বা গেছলাম তো দোকানদার আমি কইলাম গেছি তে গেছি কিতা পুরি কো তোমার ভয় পছন্দ হইছিল প্রথম ফ্রেন্ড বন্ধু থাকে বাইলা খান থাকে খামায় আমি তো তোমার হিলা কইছিল রে পুত বেটে বিচার দেওয়াই লাগে তোমার আমি জিকাই যা আর তোমার ইকান আমি জিগাইতাম না তে সে জিগাইত তোমার মা তো নাই বড় একটা বাইবু তো নাই খুবই সুন্দর আছে আব্বা খুবই সুন্দর আছে কিন্তু মা জল্লাদ জল্লাদ না হইলে তো হোকা কোন জায়গাতে কোন জায়গাতে আমার লাঠি দিয়ে দৌড়ে গেলে এই যে কথা একটা খুঁজতে পারে ও চিন্তা করে আমি বেটি চুরি দিয়ে বিয়া করতাম না যদি না আপনি রাখবেন না জল্লাদ মা বালা জল্লাদ যদি থাকে বেটি তে পুরি আলি ফেললাম না থাকবো কিচ্ছু করতে পারতো না খালি তুমি কোনো ভূত তোমার পছন্দ হয়েছিল যদি পছন্দ হয় তা আব্বাই গিয়ে একবার দেখুন আব্বা তুমি যখন ভরসা দিচ্ছ আমি কইতাম আমি কিন্তু মনটাই হইতাম আব্বা তাই আসলে আমার ভালো লাগে আব্বা সপ্তাহ পরে হইলে যা ভূতার ছবি আছে যদিও আব্বা আমার থেকে একটু পাচ্ছি কিন্তু তাই আপনি কিন্তু এই দিকে তাইলে কোনো ধরনের ইয়ে করবে না আর এমনি মোটামুটি সুন্দর আছে আব্বা মুখে দিয়ে যেতে মায়া লাগে বুঝছেন না আর আমি তোর বাপ আর আমি যদি তোর চাহিদা পূরণ করতাম পারি না তা আমি কি জাত বা হইলাম রে ভূত কসাই তোর যেন পছন্দ লাগছে আমি অনুরোধ আইব আর আমারও ব্রেনের মাঝে ঢুকছে ফুরি গরিব ঘরের ফুরি গরিব ঘরের ফুরি যদি আনি তা আমরা রে মাইনা থাকবো আমরা সেবা যত্ন করবো তোর কথা মতো চলবো আর যদি ধনির ঘর হয় তো তুই যে রে বাবা সিধা বিধা তোর সাইডও বা একবারে চিত্রাই নিব আব্বা তাই তুমি এটা গুণ আছে আব্বা কি ধরে এই গুণ লোক আব্বা আমি যদি গান গাই নানি আমার গানের তালে তালে সুরে সুরে আব্বা কমডুল হয়ে নাচে আব্বা দূর বেটা বউ বিনি নাচেনি ও কিতা বলবে তেরে বাবা আমি তাত না বেঁচে নাচতো কেন গোরের মুখ কিতার লাগি নাচতো না আব্বা নাচে না নাচে না নাচে না নাচে না আমি নাচাইলে তাই নাচে আমি গান গাইলে তাই নাচে আর কি ও ওর হুন্ডে ফুল নাচরা বেটি যদি বুদ্ধি তো বেটে নাচে আর মাঝে দেখিলা কিন্তু তোমার ইজ্জত যাইব আমার ইজ্জত যাইব গরর বউ কুলিন অবস্থায় তার তো মাথা কাপড় সুবর দিয়া তার তো বেটে নাচতো কেন ওই ওই বুঝছি বুঝছি দেখো বাদ দিন এসে বাজে মাঝে বাদে কইব না আব্বা নাচরা বেটি ওই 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 বাদ কইব না মাঝে ওই এলে এলে কি আব্বা আচ্ছা রে ই বুতাং কুলা কেন বেটা সাথে ও মাই গো দিয়ে যো দিয়া বেটি দৌড়ে লিয়ে যাবা আমি আমি গরু বিতে ইয়া গামি গেছে আব্বা এলাই কুচ আব্বা আচ্ছা তে কুল যাবো কুলিলাম কুলিয়ালে আত দুইলা গোসল করতে হইলে করি লাও আর টি শার্ট একটা ভিন্দি লাও আর কমলার মায়ের আইন্দা দিয়া গেছে অন খাইলি বা লইয়া আরি আব্বাই খাইলিছি একটা তোমার বাসাই দিয়া এটা আমি খালি গরবার গরবার করলাম তুমি তো কয় থাকো আধা দিন কোনো কুজ খবর নাই তো হন থাকি আব্বা আচ্ছা রে পাগল বুয়া রে মাসুল দেখাইয়া আচ্ছা দেখি গিয়া যদি ফুরিকু পছন্দ হয়ে যায় আমার পাগল বুয়ার লাগে আনি নিতাম তার যখন পছন্দ হয়েছে তার তার মতেও খরাই নাই তার মতে যদি খরাই দুই এর ভিতরে তেরার বাপে তোরে দেখা তাইবা
তুই আজরা আদবে তাকিস গো মাই আর হুন সব সময় মোবাইল খানো লাগে রাখিস না নাইলে বেটা মন করব তুই মন হয় সারা দিন খালি বেটা ইনতর লগে মাতস বুঝছস নে আম্মা আমার বিয়ার কাম কিটা তো রইছে চলেন নি গো তাড়াতাড়ি করে বিয়াও ঠিক হই গেল মানুষ আইয়র আমারে দেখতো ভালো দেখো আমার কপাল ইলা কয় ফুরিন তোর ভাগ্য আছে আম্মা কইছাই জোগাড় করে তোমার পুরি বলিয়া কথা ও বেটি তেরা লাগে বিয়ে হইতে খুশি নি গো কিতা যে মাতো আম্মা আমি খুশি হইতাম না কেনে জোতার পরে আমি হুনছি তারা ফাঁকা ঘর আর তারা গুরু বড় টিভি আছে টিভিতে দেখতে পারমু ফ্রিজও আছে তারা গুরু জিনিসপত্র আছে তারা ভাইও কইছে আর জোতার পরে তারা বাপ পুয়া মাত্র দুইজন মানুষ আমার লাগা সুখী আর কেউ হইতে হোসাই আর কোনো মানুষও নাই হরিও নাই ননদও নাই জ্বালাইবার কেউ নাই কত আরামে তাহু আম্মা আচ্ছা গো মাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া গো মাই তোর যে এত ভালো গো বিয়ে গো জীবনে কল্প না হস না তোর কপাল গো মাই তোর এক কপাল আচ্ছা যাই গো বেটি আরেক কথা তোর ফোন ফোন তা কি প্রত্যেক দিন ঘুম তা কি উঠে হলুদ দিয়া মুখ ধুইবে হলুদ দিয়া মুখ ধুইলে বলে সে আর ফুটে মানুষ কইছে আর বিয়ার আগে এমনি হলুদ মাখন দিয়ে দিতে বুঝছিস নি আরে পুত তোরা দিনের খাম কাজ হয়েছে তা হলি দেয় আয় মাই আচ্ছা যাও মামি আয় আয় কত রে আয় গাও যাও মঞ্চের কপাল কিলা ফাটা দে তুমি কল্পনা করতে পারছো নি তোমার মায়ের গদা দিয়ে আমাকে দৌড়াইয়া লইয়া গিয়া আমার ভাগ্য সাহারে কুলিয়া দিলাইছ সেখানে বাবা লগে দেখো গেছে একটা মাত হয়ে গেছে মাতর মাঝে কিন্তু দেখো আল্লাহ কি দূর আমি কল্পনা করতে পারছি না যে তেরার বাপে তোমারে মানি আনিবা যাই হোক আব্বা মনে হইতো দেখাতেই বাকি জানি ওই ওই জানি আম্মা কইছে এখন তা কিনে নি জানি আম্মা আমার একটা জিনিস কইয়া দিছে প্রতিদিন সকালবেলা উঠিয়া নাকি হলদি ফিসিয়া মুখে লাগাইতাম আমি বলে আরও সুন্দর হইব তোমার আব্বা আমার দেখাতেই বানানি আরও সুন্দর হইলে বুঝতে পারবা যাবে আসলেও সুন্দর দূর তুমি তো এমনি সুন্দর এখানে হলদি মারার দোকান কেটা হলদি মারার দোকান আছে ডুপ্লিকেট সাজিয়া আমি বিয়ে করতাম আমার সুন্দর সুন্দর সব তো মাসা আল্লাহ তোমার সুন্দর কিন্তু না খা একটু রিসেপ্টটা এতে কোনো সমস্যা নাই তো আমি জামাই আমি মানা নিলে তুই হ্যাঁ ও কিতা হইলে তুমি আমার নাক সেফটা আমার নাক মাইছে কোন বদনা নারী লাগান আমার নাক জেদার তুমি ও কিতা হইলে হ্যাঁ তোমার নাক গু দেখছো নি তোমার নাক গু গড়ের যে মশলা ফিসার যে ফুটাই লাগছে না ফুটাই লাগ কিতা হইলে তুমি আমার নাক ফুটাই লাগান ও কথা আমরা তুমি কইতা হলে দিয়া দুদিন বাদে তোমার লাগে আমার আমার নাক বললে ফুটাই গেল ও সোনার মাই গো তুমি আয়নাও রাখো লগে কোনো ফুটাই ওই যে নাকটা বাই দিয়ে ওবাই দিয়ে কত সুন্দর একটা সুযো হয়ে গেছে ফুটাই দিল না ইমিশা মাথার দোকানটা কিতা আয়না লগে রাখছি কিতা লাগে ওখানে জাত গেছে গিনি তুমি কিতা করো তুমি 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 যো ওল দি বাকিয়া মুখো দো সেখানে লাগে তুমি করতে পারো আর এখানে আমি আয়না লগে রাখলে আমার দূষি যায় বিয়ার একটা তুমি খবরটা পাইছো নি এর লাগে আমি এলাম যাই বালা থাকিও গুদু গুদু গো তুমিও গুদু গুদু গো লালি তো তক্তারে নৌকা কানি আমার বাইনে বাইনে চোয়ায় পানি আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে তুই সে এ এ রাহিম ও ভাইয়া উনি যা আমার মন এ জব্বার
এ আকলিস রে লই আয় ভাই একটা খবরও নিয়া যা ওই ওই ওবায়া ওবায়া আই বেটা যাই বেগিনে এসে মন তরে পারলাম না বুঝাই তেরে ও মাই মাই গো আমি মানুষের কাছে কত সুনাম করছি তোর গো মাই মাই তুই মুখাশন গালি দিয়াইলা যাইবে যদি জানতাম গো আমার সমাজ মাই মুখ দেখাইতাম পারতাম কত কষ্ট তোর লাগি মাই করছি কত ত্যাগ স্বীকার করছি রে ভূত তুই একবার তোমার কথা চিন্তা করলে না ও আল্লাহ ও বেন কি তুই যেখান তখন হবি আই আমার তো সর্বনাশ হয়ে গেছে বিয়াই কিটা সর্বনাশ হয়েছে আমার বুড়ি আমারে পালাইয়া তুই গেছে কই গেছে তোমার বুড়ি কোনানো গেছে ও আমারে বিয়াই আমি জানি না তুই কুত্তা কইয়া গেছে ও বেন আমি রাস্তা বা আইতে সময় যেটা শুনে আইলাম এখান কিতা হাসা না কিতা হবি হাই কিতা কিতা জানা জানি হয়ে গেছে নি আমি কেমনে মুখ দেখাইতাম পিয়াই ও বুদিরে আমি এখন তোর কাম করতে দিছি না এক গ্লাস পানি পানি ডালিয়া খাইতে দিছি না পিয়াই নিজের হাতে পানি বুটান পর্যন্ত মুখ তুলিয়া খাওয়াইছি আর ও বুদিয়ে আমার কথা চিন্তা না করিয়া আমার কষ্টর কথা না চিন্তা করিয়া তার একর লোকে কি লাগেল পিয়াই ইন্না লিল্লাহি ই কিতা কইলা বল এখন কথা কই বল তুমি বেজার হইও না কিদিন যে কত বড় গল্লা একটা লই আমার বাড়িতে গেছিলাই আমার ভুয়ারে দৌড়াইয়া আর আমি কইছিলাম যে আমার ভুয়ার যদি পছন্দ লাগে তে আমি আমার আমার যদি পছন্দ লাগে তা আমি ঘুরি গো আনি লিমু ওবন তো মনে কয় ঘুরি দিয়ে আমার বাড়িত নাই এর লাগি হইছে না হবি আই তা কইয়া শরণ দেও কানা সবই আমার তৌদিরার মন্দ বিয়াই কত সুন্দর চলাফেরা করছে বুড়িয়ে কোনো দিনও বুঝতাম পারছি না যে আমার বুড়ির চলাত কোনো ভুল আছে বিয়াই ও বোন দুনিয়া তিনটা জিনিস লইয়া আড়াই আর বড়াই করা যায় না গো বোন রূপ যৌবন মানুষের চিরদিন থাকে না ছেলে মেয়ে বড় হয়ে গেলে কে কোন পথে যাইব এরা আমরা নিজে কইতাম পারতাম না বোন তুমি মনে কিচ্ছু কইল না বোন বিয়াই ইকান কই আমার আর শরম দেব না আসলে আমি পুরীর চাল চুরন দেখে মুগ্ধ হয়ে গেছিলাম কিন্তু আমার পুরীর ভিতরে ভিতরে এত তা ছিল আমি জানছি না বিয়াই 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 আমি বুঝছি আপনি আমার পুরীরে দেখা দাইছিলাম বাবন চিন্তা করুন না তোমার সব আত্মীয় স্বজন যারা আছে সবার বাড়ির খোঁজ খবর লইয়া দেখো হয়তো তারা বাড়ি যাইতে পারে বিয়াই এমন কাম করছে বুড়ি এই কেন সবর গেছে মুখ মিলিয়া হওয়ার মতন না আর আমার মনে মনে আমি ঠিকই খোঁজ করতাম বিয়াই এখানে আর চিন্তা করুন আরে বোন যাও এইবার যেখান কপালো আছিল এখান রয়ে গেছে তবে এক কথা তোমার বুড়ির লগে আমার ভুয়ার আর সম্পর্ক হইতো না বোন বিয়া সাদি আমি আর করাইতাম না কেন আমি বুঝলাম বিয়াই কেন আপনি খোয়া লাগবো আচ্ছা আমি এখন যাই আর তুমি কোনো চিন্তা করো না তোমার আত্মীয় স্বজনের বাড়ি চুকাইলে ফাইলি ভাই ঘুরি রে আচ্ছা ওকে সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম এর মাঝে ওই যে তেরা তো সবসময় লাগাই বেড়া
তেরা মিয়া তুই নকিতা তারেক আমি নকিতা আসলে আমি তুমারে দরা লাগি কোন দিন আইছি না আমার মন কষ্ট দেখিয়া কই একলা একলা নির্জন আমি আটা আটি লাগি আমি আইছি তোমরা যে আমার সামনে পড়ে জিবাই ইখান আমি কল্পনা করতাম পারছি না যাই হোক সাদিয়া কিতা কইরে আমি মাফ করতাম আমি মাফ করতাম না কিন্তু আমার মাফ করার কিতা তুমি তো কোনো অন্যায় করছো না তোমার তো একটা বালা লাগা মন্দ লাগা আছে না হ্যাঁ তা তো পারে এর লাগি আমার কোনো সমস্যা না তেরা তুই কিতা ইখান মন তাকি হইরিনি তারে এটা তো আর বাংলা ছবি নাই যে একজনের প্রেমিকা আরেকজনের লইয়া গেলে কি ইয়া পিসিম পাসিম মারিয়া আমি তোর কাছে থাকি মানে যুদ্ধ করিয়া লড়াই করিয়া লইয়াইতাম যে আমার নাই আমি তার লাগে যুদ্ধ করতাম মানে আর একটা জিনিস ভাই সপ্তাহ পরে সাদিয়ারে আমি বালা ভাই তাইও বালা ভাই তো হয়তো তোর ভালো ভাবার পরিমাণটা বেশি লাগে তোর তোর হাত ধরিয়া তাই যা আর কি আমার একটা অনুরোধ ভাই আমি তাই বালা ভাইতাম এখন তাই হয়তো আমার জীবনে নাই এর লাগে যে তাই খারাপ চাই মুই তা নাই যেখানেও রাখস তাই রে একটু বালা রাখিস উভয়ে সুখে দুঃখে মিলিয়া থাকিও অক্টই লোকি তেরা তেরা মিয়ার অনুরূপ যাইবা যদি নিটুর পাখি বাসায় মোরাখি এ জীবন যাবার কালে রে একবার যেন